সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটি কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে যে বয়লার বন্ধ করার সময় যে কাজগুলো আমাদের করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা। সো সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধ করার সময় কিন্তু যেসব বিষয়ে আপনাদের ভালো করে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম বয়লার বন্ধের সময় যে কাজগুলো করতে হবে তা ভালো করে একটি খাতায় লিখে রাখুন দরকার হলে, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। তো প্রথম যে 1 নম্বর যে কাজটি করতে হবে, আপনাকে ভালো করে বয়লারটি বন্ধ করতে হবে। বয়লার বন্ধ করার পর আপনাকে খেয়াল রাখতে হবে যে জ্বালানি যাতে করে বয়লারের চুলার ভিতর তুষ প্রবেশ করতে না পারে, ভালো করে গেটটা লাগাতে হবে। সর্বপ্রথম আপনাকে এই কাজটি করতে হবে, তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা থেকে আপনারা বেঁচে যেতে পারবেন। তো বন্ধ করার পরে যে সব কাজগুলো করতে হয় সেগুলো আপনাদের একটু ভালোভাবে নোটিশ করে বলে রাখি, তাহলে আপনাদের কাজ করতে সহজ হবে। তো বয়লার সম্পূর্ণরূপে বাষ্প শূন্য করতে হবে, মানে আপনার বয়লারের ভিতর কোনো স্টিম থাকা লাগবে না, সমস্ত স্টিম আপনাদের বের করে দিতে হবে। বের করে দিয়ে বয়লারের ভিতরে যে সমস্ত কাজগুলো থাকবে, যেগুলো আপনার লিকেজ আছে সেই লিকেজগুলো আপনারা বন্ধ করে দিবেন। তাহলে যখন আপনার পুনরায় চালু করবেন তখন কিন্তু ইজিলি সব কিছু কাজ করতে পারবেন, কারণ বয়লার চালু অবস্থায় কিন্তু এই সব কাজগুলো করা যায় না। অবশ্যই গ্যাস গ্লাস যেগুলো সমস্যা থাকবে সেগুলো আপনারা সারিয়ে নেবেন। 2, মেন স্টিম টপ ভালভ কিন্তু বন্ধ করতে হবে। যখন আপনার বয়লারের কোনো সমস্ত কাজকাম করা হয়ে যাবে তখন কিন্তু আপনারা বয়লারের মেন স্টিম ভালভটা বন্ধ করে দেবেন। তারপরে আপনার জ্বালানি লাইন সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে, মানে যেটি আপনারা প্রথমে বললাম জ্বালানি লাইনটা কিন্তু ভালো গুরুত্বপূর্ণ, সেটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপরে ফিড ওয়াটার লাইনে ভালভগুলো আপনারা ভালো করে বন্ধ করে দেবেন। ফিড পাম্পের এখানে দেখেন যে ফিড পাম্পের ওখানে কিন্তু ভালভ থাকে, সে ভালভগুলো বন্ধ করে দেবেন, কারণ যে স্টিম না থাকলে কিন্তু বয়লারেতে এমনি অটোমেটিকলি পানি নেয়। সেজন্য আপনারা যে কাজটি করবেন, বয়লারে আপনার ফিড পাম্পগুলো বন্ধ করে রাখবেন, তাহলে সব থেকে ভালো। কিন্তু বন্ধ করার আগে আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে বয়লারের ভিতর আপনার লেভেল বরাবর পানি আছে কি না, কিন্তু তার থেকে কিছুটা একটু বেশি পানিটা উঠে রাখবেন, তাহলে সব থেকে ভালো। যাতে করে আপনার বাষ্প শূন্য বয়লারের চাপ না থাকার ফিড ট্যাঙ্কি থেকে পানি না আসতে পারে। বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু বেশি ভালো আর কি। সো ব্লু ডাউনের লাইনটা কিন্তু আপনাকে ভালোভাবে বন্ধ করতে হবে, কারণ যে ব্লু ডাউন লাইনে কিন্তু আপনার পানি যদি বের হয়ে যায় তাহলে কিন্তু বয়লারে পানি শূন্যটা হয়ে যাবে। সেজন্য আপনারা এই জিনিসটি অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন। সব কিছু করা হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন যে সকল দরজা জানালা কিংবা বয়লারের গেটগুলো সমস্ত আছে কি না সব ভালো করে আপনারা বন্ধ করে দেবেন, এবং আপনার বয়লার রুমের যে সকল বৈদ্যুতিক প্ল্যান্ট আছে সবগুলো আপনার ব্রেকার কিংবা মেন সুইচ বলেন সেগুলো আপনারা কিন্তু অফ করে দেবেন, এবং অফ করে দেওয়ার পরে কিন্তু দরজা জানালা ভালোভাবে বন্ধ করতে হবে। সকল কাজ শেষ করার পরে আবার কিন্তু আপনারা পুনরায় চেক করবেন যে সব কিছু ঠিক আছে কি না, কারণ যেমন বয়লার সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে, মেন স্টিম ভালভ বন্ধ করতে হবে, জ্বালানি লাইন বন্ধ করতে হবে, ফিড ওয়াটার লাইন ভালভ বন্ধ করতে হবে, ব্লু ডাউন লাইন বন্ধ করতে হবে, ভালোভাবে লিক করছে কিনা বয়লার রুমের সমস্ত কিছু দেখার পরে কিন্তু আপনারা নিশ্চিত হবেন। সো এই কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনার বয়লারটা অনেকখানি রক্ষা পাবে। আজকের মতো ভিডিও এইটুকুই। আপনারা সবাই ভালো থাকুন।